আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এই বয়া M1 মাইক্রোফোনটির আনবক্সিং করব আর দেখবো এটা সাউন্ড কোয়ালিটিও কীরকম। প্রথমে আমরা বয়া M1 মাইক্রোফোনটাকে খুলে নিব। এখান থেকে এটাকে খুলে এই মাইক্রোফোনের প্যাকেটের ভিতরে এরকম একটা ছোট্ট একটা কালো ব্যাগ আছে। এটার ভিতরে আমাদের বয়া M1 মাইক্রোফোনটি। এই মাইক্রোফোনের ম্যানুয়াল বুক এটা। এই মাইক্রোফোনটাকে কিভাবে ব্যবহার করতে হবে সব এই কাগজে লেখা আছে। সবকিছু এই কাগজে লেখা আছে কিভাবে এটাকে ব্যবহার করতে হবে। এই কাগজটাকে আমাদের দরকার নাই, এটাকে কিভাবে ব্যবহার করতে হবে সেটা আমরা জানি। এখন আমরা এই বয়া M1 মাইক্রোফোনটাকে ব্যাগ থেকে বের করে নিব। এখানে অনেক তারই আছে, যে এটা হচ্ছে আমাদের বয়া M1 মাইক্রোফোন। এই মাইক্রোফোনটাকে যদি আপনার ক্যামেরাতে ব্যবহার করেন তাহলে সুইচটাকে উপরে দিবেন, আর যদি মোবাইল ফোনে ব্যবহার করেন তাহলে সুইচটাকে নিচে দিবেন। এই কদরে আপনাদের করতে হবে, আর কোনো কিছু করতে হবে না। এটা হচ্ছে আমাদের মাইক্রোফোন, সাইজে ছোট কাজে বড়। আর এই প্যাকেটের ভিতরে কি আছে সেটাকেও এখন আমরা বের করে নেব। এই প্যাকেটে এটা খুলে কিভাবে, এই প্যাকেটটাকে আমরা খুলে নিয়েছি। এখন আমরা দেখে নিই এই প্যাকেটের ভিতরে কি কি আছে। এই প্যাকেটের ভিতরে আর কোনো কিছু নাই। এটা হচ্ছে একটা কানেক্টর, বড় মাইক বা বড় স্পিকার এটাকে লাগিয়ে তারপর এটাতে কথা কয়। আর এটা হচ্ছে একটা ছোট্ট একটা ক্লিপ, এই ক্লিপটাকে আমরা মাইক্রোফোনের সাথে লাগাবো। আর ছোট্ট একটা ব্যাটারি আর ফোম আছে, এই ফোমটাকেও আমরা মাইক্রোফোনের সাথে লাগিয়ে নিব। এই মাইক্রোফোনের সাথে এই কটা জিনিসই আছে, আর কোনো কিছু নেই। এখন আমরা এই মাইক্রোফোনের সাথে ফোমটা আর ক্লিপটাকে লাগিয়ে নিব। এই ফোম আর ক্লিপ দুটোটাকে ভালোভাবে এখানে লাগিয়ে নিব। ফোম আর ক্লিপ দুটোটাকে আমার ভালোভাবে এখানে লাগানো হয়ে গেছে। এখন আমরা ব্যাটারিটাকে লাগিয়ে নিব। এই ব্যাটারিটাকে আমরা লাগাবো, এই ব্যাটারিটাকে আমরা এই জায়গাতে লাগাবো। এইটাকে এইভাবে ধরে এইভাবে যদি আপনারা ঘুরান তাহলে এটা খুলে যাবে। যেটা খুলে গেছে, এখানে একটা ব্যাটারি চিহ্ন দেওয়া আছে, এখানে আমরা ব্যাটারিটাকে লাগিয়ে নিব। এই জায়গাতে ব্যাটারি গড় আছে, এখানে আপনার ব্যাটারিটাকে লাগিয়ে নেবেন। এই যে এই জায়গাতে প্লাস মাইনাস দেওয়া আছে, এখানে আপনার প্লাস মাইনাসটাকে দেখে তারপর ব্যাটারিটাকে ভালোভাবে লাগাবেন। এই জায়গাতে প্লাস মাইনাসের চিহ্ন দেওয়া আছে, সেই প্লাস মাইনাসের চিহ্নটা দেখে তারপর আপনার ব্যাটারিটাকে এখানে লাগাবেন। এই জায়গার এই স্প্রিংটা অনেক শক্ত, তার জন্য ব্যাটারিটাকে লাগানো যাচ্ছে না। ভালোভাবে আমাদের ব্যাটারিটাকে এখানে লাগাতে হবে, বেশি শক্তি খাটালে এটা ভেঙে যেতে পারে। এই ব্যাটারিটাকে আমাদের লাগানো হয়েছে। এখন আমরা যে বডিটা খুলেছি এটাকে আমরা পেঁচ দিয়ে এখানে লাগিয়ে নিব। আর আপনারা যদি এই কানেক্টরটিকে ব্যবহার করতে চান তাহলে এই কানেক্টরটিকে এই মাইক্রোফোনের অডিও জ্যাকের সাথে লাগিয়ে তারপর এটাকে ব্যবহার করতে পারবেন। এটাকে আপনার বড় মাইক বা কোনো স্পিকারের সাথে লাগিয়ে তারপর এটাকে আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে অনেক তার আছে, ক্যামেরা অনেক দূরে রেখেও ভিডিও করা যাবে। এখন আমি এই মাইক্রোফোনের অডিও জ্যাকটিকে মোবাইল ফোনের সাথে লাগিয়ে নিব। এই মাইক্রোফোনের অডিও জ্যাকটিকে আমার মোবাইল ফোনের সাথে লাগানো হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, এখন যে ভয়েসটা শুনতে পাচ্ছেন সেটা কোনো রকম এডিট ছাড়া, শুধুমাত্র এটা বয়া মাইক্রোফোন দিয়ে রেকর্ড করা ভয়েস। আগের যে ভয়েসটা ছিল সেটাও বয়া মাইক্রোফোন দিয়ে, এখন যে ভয়েসটা শুনতে পাচ্ছেন সেটাও বয়া মাইক্রোফোন দিয়ে। আগের ভয়েসটা এডিট করা আর এই ভয়েসটা এডিট ছাড়া, এটা পিওর বয়া মাইক্রোফোনের। এই মাইক্রোফোনের সাউন্ড অনেক ভালো মতনই ক্যাপচার করে, নয়েজ কিছু কিছু থাকলেও নয়েজ অনেক কম থাকে। আমার থেকে বয়া মাইক্রোফোনটা অনেক ভালো লেগেছে, কম বাজেটে এটাই সব থেকে ভালো মাইক্রোফোন। আপনাদের থেকে কীরকম লেগেছে সেটা কমেন্ট করবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।